বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি ভর্তার রেসিপি। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। কচুর শেষ অংশ খোসা না ফেলে চেষ্টা করব খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ভেবেছিলাম যে ভর্তাটি ভালো হবে না, এজন্য আমি প্রথম অংশটুকু ধারণ করিনি, কিন্তু এক পর্যায়ে মনে হলো ইনশাল্লাহ আমি সফল হব। পরবর্তী অংশ আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। যেটুকু আমি মিস করেছি আপনাদের বলে দিচ্ছি, আপনারা কষ্ট করে সেই প্রসেসটা ফলো করবেন। আমি একটি পাত্রে 2 থেকে 2.5 লিটার পানি মধ্যে কচুটুকু দিয়ে 15 থেকে 20 মিনিট হাই হিটে জাল করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধের পরে গরম থাকা অবস্থায় কচু তুলে এভাবে আগুনে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিব। পোড়ানো হয়ে গেলে কচুর উপরের খোসাটা চাকু দিয়ে কেটে ফেলে ছোট ছোট টুকরা করে ভর্তাটি তৈরি করব। আরেকটি কথা শেয়ার করে রাখি, যেহেতু আমরা কচুর শেষ অংশ ব্যবহার করব, সেজন্য একটু শক্ত ভাব থাকতে পারে, এজন্য চিন্তার কোনো কারণ নেই। ভর্তা তৈরির জন্য লাগবে একটু কাঁচা পেঁয়াজ, বড় 1 কোয়া রসুন, 6 থেকে 7টি তেলে ভাজা শুকনা মরিচ, 1 চা চামচ পরিমাণ সরিষা। ঝাল এবং সরিষার পরিমাণ আপনারা কম বেশি করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে সকল উপকরণগুলো আমি পাটায় পিষে ভর্তাটি তৈরি করে নিয়েছি। আশা করি আজকের এই রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আমি যখন আমার চ্যানেল শুরু করি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি চেষ্টা করব আমার চ্যানেলে আমাদের দেশের ঐতিহ্যবাহী রান্নাগুলো শেয়ার করতে। আমার সেই প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। বিডি লা কুসিনা হয়ে উঠুক সবার ভালো লাগার একটি চ্যানেল। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন। আল্লাহ হাফেজ।